গানের যে এক্সপ্রেশনটা তো একটা মূল ব্যাপার, বিশেষত রবীন্দ্রনাথের গানের কথাগুলোর মানে বুঝে যখন আমরা গাই, তখন একজন ছাত্রী হিসাবে আমার নিজের মনে হয় যে গানের ভাবটাই যেন বদলে যায়। সেই সম্পূর্ণ বোঝানোর দায়িত্বটা কিন্তু নিয়েছেন আমাদের এখানকার সকলের সঙ্গীত গুরু শ্রী সূর্য ভট্টাচার্য মহাশয়। এত সুন্দর করে বুঝিয়ে দেন প্রতিটি গানকে কিভাবে পড়তে হবে, গান গাইবার আগে কিভাবে বলতে হবে। যে মানুষটি আমাদের এত সুন্দর করে শিক্ষা দিয়ে চলেছেন, বুঝিয়ে চলেছেন, তার থেকে গান শুনবো না আজকে, তা তো হয় না। এবং তিনি কিন্তু নিজেও বলেন, আমি এটা আপনার হয়েই বলছি দাদা, সবসময় বলতে শুনেছি আমিও কিন্তু শিখছি, এবং ওই হচ্ছেন শিক্ষাগুরু। রবীন্দ্রনাথের গান যেটা আমার মনে হয় সবথেকে কঠিন, আমার কাছে মনে হয় আমার গুরু পদ্মভূষণ মান্না দে তিনিও এই একই কথাই বলতেন, যে তাঁরও মনে হতো যে এই গান খুব কঠিন, যার জন্য তিনি খুব কম রেকর্ড করেছেন এই গান। কারণ ওনার গানের সবথেকে কঠিন বিষয়বস্তু হচ্ছে রবীন্দ্র ভাবনাকে পরিবেশন করা। একটা গান যেমন হয় নিজের মতো আমার কালোয়াতি বা জ্ঞানের ফোয়ারা ছুটিয়ে তাকে নানান রকমভাবে দেখিয়ে দেওয়া যে আমি কত বড় একজন আর্টিস্ট, এইটা কিন্তু রবীন্দ্রনাথের গানের কোনো ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে না। রবীন্দ্রনাথের গানের সবথেকে বড় উদ্দেশ্য হচ্ছে গান বলা। এটা একটু শুনতে কানে লাগে, গান গাওয়া আমরা শুনে এসেছি, কিন্তু গান বলাটা আবার কি বস্তু, সেইটা যদি না হয় তাহলে কিন্তু গান গাওয়া মিথ্যা হয়ে যাবে। তাই রবীন্দ্রনাথের গান গাইতে গেলে শুধু একজন ভালো গায়ক হলে হবে না, তাকে তার কাব্যবোধ খুব উচ্চ দরের হতে হবে। আজকে আমাদের পোস্টারের পেছনে যে চাঁদ, যে ফুল, গুরুদেবের যে তন্ময় দৃষ্টি, একটা আধো আলো আধো অন্ধকার একটা ব্যাপার, যেন কোনো রাতের উপলব্ধি আমি কিছুটা হলেও ধরবার চেষ্টা করছি। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপ্নের পারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপ্নের পারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। কবে তুমি গেছিলে, আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। কবে তুমি গেছিলে, আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। তুমি কথা কইও না, তুমি চেয়ে চলে যাও এই চাঁদের আলোতে, তুমি হেসে গলে যাও। তুমি কথা কইও না, তুমি চেয়ে
চলে যাও এই চাঁদের আলোতে তুমি হেসে গলে যাও আমি ঘুমের ঘোরে চাঁদের পানে চেয়ে থাকি মধুর প্রাণে তোমার আখির মতন দুটি তারা ঢালু কিরণ